हेलो स्टूडेंट्स, वेलकम टू माय चैनल एडुकेशन केयर फॉर यू। आज के आमी एसे ची 2023 एकादश श्रेणी वार्षिक परीक्षा दिए छे तारा द्वादश श्रेणी पढ़ाशुना शुरू करे छे तादेर जन्नो आमारे वीडियो। आमी गत वीडियोते द्वादश श्रेणी सिलेबस क्वेश्चन पैटर्न नम्बर डिस्ट्रीब्यूशन एगुलो सब निये किन्तु आलोचना करेछिलाम। आज के बार किन्तु एक एक चैप्टार एक एक यूनिट नहीं आमी किन्तु आलोचना करब। आज के शुरू करब फार्स्ट यूनिटेर जे चार्टि चैप्टार आछे तार प्रथम चैप्टार जीवेर जनन। प्रथमेई बोली जनन काके बोले, जे जैविक पद्धतिते जीव निज सत्ता ओ आकृति विशिष्ट अपत्य जीव सृष्टि करे तार प्रजातिर संख्या बृद्धि करे एवं तार अस्तित्व बजाय राखे ताकेई बोले जनन। एइबारे आसि जननेर प्रकारभेद। जनन के प्रधानत दुटो भागे भाग करा हय, सेटा होच्छे अजौन जनन बा सेक्सुअल रिप्रोडक्शन एवं जौन जनन बा सेक्सुअल रिप्रोडक्शन। एछाड़ाओ आरो दुटो जनन आछे, नम्बर वन अंगज जनन बा भेजिटेटिव रिप्रोडक्शन जेटा केवलमात्र उद्भिदेर क्षेत्रे हय, आर नम्बर टू अपुंग जनि बा पार्थेनोजेनेसिस। सुतरां आमरा सामग्रिकभावे जदि धरि जनन के चारटे भागे भाग करा हय, अजौन जनन बा सेक्सुअल रिप्रोडक्शन, जौन जनन बा सेक्सुअल रिप्रोडक्शन, अंगज जनन बा वेजिटेटिव रिप्रोडक्शन एवं अपुंग जनि बा पार्थेनोजेनेसिस। आमी प्रत्येकटी आइटेम तोमादेर काछे उपस्थापन करब। प्रथमेई बोली एई जे जीवेर जनन, एई चैप्टार थेके मूलत एमसीक्यू एवं एसएक्यू आसे, सुतरां एखान थेके खूब बड़ो प्रश्न जे आसबे एटा ठीक नय। विगत बछरगुलोते जेटा आमरा देखेछि जे एई प्रथम यूनिटेर प्रथम जे चैप्टार जीवेर जनन एखान थेके एमसीक्यू एवं एसएक्यू आसे। जाइ होक, एबार शुरू करी अजौन जनन बा असेक्सुअल रिप्रोडक्शन। जे जनन पद्धतिते गैमेट उत्पादन व्यतीत रेखे केवलमात्र रेणु उत्पादनेर माध्यमे बा देहकोष विभाजित हुए अपत्य जीव सृष्टि करे ताकेई बोले अजौन जनन। आमी उदाहरण दी, प्रथमे आमी बोली उद्भिदेर क्षेत्रे कि उद्भिदेर क्षेत्रे ईस्ट पेनिसिलियम नामक छत्राक, क्लामाइडोमोनास नामक शैवाल, फ्यूनेरिया नामक मस, ड्रायप्टेरिस नामक फार्न, एदेर क्षेत्रे किन्तु अजौन जनन घटे। एइबार बोली प्राणीदेर क्षेत्रे, प्राणीदेर क्षेत्रे अमीबा पैरामिसियम यूग्लिया नामक प्रोटोजोआ, साइकोन स्पंज हाइड्रा निडारिया प्लानेरिया चैप्टाक्रिमि तारामाछ, एदेर क्षेत्रे किन्तु अजौन जनन घटे। अजौन जननेर प्रकारभेद निये एबार आलोचना करब। अजौन जननेर सातटी भाग आछे, विभाजन, बाडिंग बा कुरुकोद्गम, गेम्यूल गठन, खंडीभवन, पुनरुत्पादन, रेणु उत्पादन एवं एपोमिक्सिस। आमार जेगुलो प्रयोजन आमी सेइगुलो तोमादेर सामने उपस्थापन करब। एगुलो करले किन्तु तोमरा सफल हबे। प्रथमे बोली विभाजन। विभाजनके आमरा सामग्रिकभावे दुटो भागे जदि भाग करी, एकटा द्विविभाजन एकटा बहुविभाजन। द्विविभाजन काके बोले, ना जे अजौन जनन प्रक्रियाय एकटी जनित्री जीव थेके माइटोसिस पद्धतिते दुटि भागे विभक्त हये मातृजीवेर अनुरूप दुटो जीव सृष्टि हय तखन ताके बोले द्विविभाजन। द्विविभाजनेर उदाहरण ब्याक्टेरिया। एबारे आसि बहुविभाजन। बहुविभाजन काके बोले, ना जे अजौन जनन प्रक्रियाय मातृजीव विभाजित हये बहु अपत्य जीव सृष्टि करे ताके बोले माल्टिपल फिजन बा बहुविभाजन। उदाहरण होच्छे प्लास्मोडियम अमीबा, एदेर क्षेत्रे बहुविभाजन देखा जाए। बाडिंग बा कुरुकोद्गम, जे अजौन जनन पद्धतिते जनित्री देह थेके वंशविस्तारके बाडिंग बा कुरुकोद्गम बोले। उदाहरण ईस्ट, ईस्टेर क्षेत्रे किन्तु बाडिंग घटे। एबार बोलबो खंडीभवन बा फ्रैगमेंटेशन, जे अंगज जनन प्रक्रियाय जनित्री देह कयेकटी खंडे विभक्त हये जाए एवं प्रतिटी खंड थेके अपत्य जीव सृष्टि हय ताके बोले खंडीभवन बा फ्रैगमेंटेशन। उदाहरण स्पाइरोगाइरा नामक शैवाल, म्यूकर नामक छत्राक, रिक्सिया नामक ब्रायोफाइटा इत्यादिर क्षेत्रे किन्तु खंडीभवन देखा जाए। एबार आमी
আসছি চল রেণু বা জুস্পোর এবং অচল রেণু বা অ্যাপ্লানোস্পোর। জুস্পোর কাকে বলে, অর্থাৎ চল রেণু বলিতে কী বুঝো? না, ফ্ল্যাজিলাযুক্ত সঞ্চালনশীল অযৌন রেণুকে বলে জুস্পোর বা চল রেণু। অর্থাৎ এদের দেহে ফ্ল্যাজেলা থাকে, ফ্ল্যাজেলার সাহায্যে এরা এক স্থান থেকে অন্যত্র যেতে পারে, তাই এদের বলে চলরেণু বা জুস্পোর। এই জুস্পোরের উদাহরণ ক্লামাইডোমোনাস নামক শৈবাল, ফাইটোপথেরা নামক ছত্রাক। এইবারে আসি অচল রেণু বা অ্যাপ্লানোস্পোর, যেটা চলতে পারে না। কার সাহায্যে চলছিল? ফ্ল্যাজেলার সাহায্যে চলছিল। তাহলে ফ্ল্যাজেলাবিহীন নিশ্চল রেণুকে বলে অচল রেণু বা অ্যাপ্লানোস্পোর। উদাহরণ রাইজোপাস, মিউকর ইত্যাদি ছত্রাক। এইবারে আসি কনিডিয়া। কনিডিয়ার সাহায্যে অযৌন জনন সম্পন্ন করে পেনিসিলিয়াম নামক ছত্রাক। এই প্রশ্নটি বিগত দিনে বহুবার এমসিকিউ বা এসএকিউতে এসেছে, তোমরা এটাকে কিন্তু মার্ক করে রাখবে। কনিডিয়ার সাহায্যে জনন সম্পন্ন করে পেনিসিলিয়াম নামক ছত্রাক। এইবারে আসি সমরেণু বা হোমোস্পোর এবং অসমরেণু বা হেটারোস্পোর। সমরেণু কাকে বলে? না, রেণুস্থলিতে উৎপন্ন রেণুগুলো যদি আকার আকৃতি গঠন যদি একই রকমের হয়, অর্থাৎ রেণুস্থলিতে যদি একই রকমের রেণু উৎপন্ন হয়, তখন তাদের বলে হোমোস্পোর। আর হোমোস্পোর বিয়ারিং প্লান্ট কল হোমোস্পোরাস। সমরেণু ধারণকারী উদ্ভিদদের বলে সমরেণু পশু। আমরা একটু উদাহরণ দিয়ে যাই সমরেণুর ক্ষেত্রে। উদাহরণ রিক্সিয়া নামক ব্রায়োফাইটা, লাইকোপোডিয়াম নামক টেইরোফাইটা। এইবারে আসি অসমরেণু বা হেটারোস্পোর। রেণুস্থলিতে উৎপন্ন রেণুগুলোর আকার আকৃতি গঠন যদি একই রকম না হয়, অর্থাৎ ভিন্ন প্রকৃতির হয়, তাদের বলে হেটারোস্পোর। হেটারোস্পোর বিয়ারিং প্লান্ট কল হেটারোস্পোরাস। অর্থাৎ অসমরেণু ধারণকারী উদ্ভিদদের বলে অসমরেণু। এক্ষেত্রে ছোটোগুলোকে বলে মাইক্রোস্পোর বা পুংরেণু এবং বড়গুলোকে বলে মেগাস্পোর বা স্ত্রী রেণু। এই মোটামুটি অযৌন জনন সম্পর্কে বললাম। এখান থেকে এমসিকিউ বা এসএকিউ ছাড়া বিগত বছরে কোনো বড় প্রশ্ন আসেনি, তোমরা এভাবে তৈরি হও। এইবারে আসি অঙ্গজ জনন বা ভেজিটেটিভ রিপ্রোডাকশান। অঙ্গজ জনন কাকে বলে? যে পদ্ধতিতে জনিত্রী উদ্ভিদের দেহাংশ প্রত্যক্ষভাবে বংশবিস্তারে অংশগ্রহণ করে তাকে বলে উদ্ভিদের অঙ্গজ জনন। অর্থাৎ আমি ছোট্ট করে একটা উদাহরণ দিয়ে বলি যে বর্ষাকালে গোলাপ গাছের ডাল বা জবা গাছের ডালকে কেটে আর তাকে যদি নরম মাটিতে পুঁতে দেওয়া হয়, তাহলে সেখান থেকে আবার কিন্তু নতুন উদ্ভিদ সৃষ্টি হয়। এটাই হচ্ছে উদ্ভিদের অঙ্গজ জনন। অঙ্গজ জননের প্রকারভেদগুলো বলবো। অঙ্গজ জননকে প্রথমে দুটো ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে ন্যাচারাল বা প্রাকৃতিক আর একটা আর্টিফিশিয়াল বা কৃত্রিম। ন্যাচারালের মধ্যে যেগুলো রয়েছে দ্বিবিভাজন, অ্যামিবা, ক্রোকোদগম, ইস্ট, টরুলা দশা, মিউকর, খন্ডীভবন, স্পাইরোগাইরা, গেমি, মার্কেনসিয়া। অস্থানিক মুকুলের তিনটে ভাগ আছে, মূলজ মুকুল রাঙালু তথা মিষ্টি আলু, কাণ্ডজ মুকুল গোলাপ ডালিয়া, পত্রজ মুকুল পাথরকুচি বিগোনিয়া। পরিবর্তিত কাণ্ডের মধ্যে রয়েছে মৃদগত বা ভূনিম্নস্থ কাণ্ড, মডিফাইড আন্ডারগ্রাউন্ড মডিফাইড স্টেম, আর অর্ধবায়বীয় কাণ্ড। মৃদগত কাণ্ডের মধ্যে রয়েছে স্ফীতকন্দ আলু, কন্দ পেঁয়াজ, গুঁড়িকন্দ ওল, গ্রন্থিকন্দ আদা। আর অর্ধবায়বীয় কাণ্ডের মধ্যে রয়েছে ধাবক আমরুল, বক্রধাবক মেন্থা, খর্বধাবক কচুরিপানা, ঊর্ধ্বধাবক চন্দ্রমল্লিকা। বায়বীয় কাণ্ডের মধ্যে রয়েছে পর্ণকাণ্ড ফণিমনসা, আর বুলবিলের মধ্যে রয়েছে চুপড়ি আলু। এগুলো গেল সব প্রাকৃতিক অঙ্গজ জনন পদ্ধতি। কৃত্রিম অঙ্গজ জনন পদ্ধতি তিনটে ভাগ আছে, কাটিং বা শাখা কলম, গ্রাফটিং বা জোড় কলম, লেয়ারিং বা দাবা কলম। আমি এদের সম্পর্কে একটু করে বলবো। কাটিং বা শাখা কলম, যে কয়েক প্রকার উদ্ভিদের মূল কাণ্ড পাতা ইত্যাদি উদ্ভিদ মূল উদ্ভিদ দেহ থেকে কেটে নিয়ে মাটিতে রোপণ করলে কাটা অংশে শেকড় সৃষ্টি হয়। ওই কাটা অংশে যদি একটু কৃত্রিম হরমোন আইবিএ, ইন্ডোল অ্যাসিডিক অ্যাসিড বা এনএ ন্যাপথেলিন অ্যাসিডিক অ্যাসিড এইসবগুলো প্রয়োগ করা হয়, তাহলে অস্থানিক মূল জন্মায়।
এবং এটা মাটিতে রোপণ করলে ওই কাটা অংশ থেকে অস্থানী মুকুল সৃষ্টির মাধ্যমে নতুন অপত্য উদ্ভিদ জন্মায়। এটাই হচ্ছে কাটিং বা শাখা কলম। একটু উদাহরণ দিই, গোলাপ, লেবু, জবা, পাথরকুচি, বিগুনিয়া এদের ক্ষেত্রে কি হয় না কাটিং বা শাখা কলম হয়। এইবারে আসি 2 নম্বর পয়েন্ট, লেয়ারিং বা দাবা কলম। এক্ষেত্রে উদ্ভিদের একটা শাখাকে বাঁকিয়ে বালুকাময় মাটির সঙ্গে আবদ্ধ করে রাখা হয়, সেই সঙ্গে মাঝে মধ্যে জল সিঞ্চন করতে হয়, মানে একটু জল দিতে হয়। নির্দিষ্ট সময় পর মাটি থেকে শাখাটির পর্ব থেকে অস্থানী মূল সৃষ্টি হয়। এই মূল সহ শাখাটিকে কেটে মাটিতে স্থায়ীভাবে রোপণ করা হয়, একেই বলে লেয়ারিং। লেয়ারিংয়ের মধ্যে একটা ভাগ আছে গুটি কলম। এই গুটি কলম সম্পর্কে আমরা একটু বলবো, যেসব উদ্ভিদের শাখাকে বাঁকানো যায় না গুটি কলমের সাহায্যে অঙ্গজজন সম্পন্ন করা হয়। এক্ষেত্রে কী হয় না, প্রথমে একটা মোটা শাখাকে নির্বাচন করা হয়। ধরো তুমি পেয়ারা গাছে এই গুটি কলম করবে, প্রথমে পেয়ারা গাছের একটা ভালো ডাল নির্বাচন করতে হবে, তারপরে একটা ছুরির সাহায্যে ওই অংশটার 4 ভাগের 3 ভাগ কেটে দিতে হবে। 1 ভাগ থাকবে যার মাধ্যমে কী হবে না, জল জাইলেমের মাধ্যমে পাতায় যাবে এবং পাতায় উৎপন্ন খাদ্যটা ফ্লোয়েম কলার মাধ্যমে ছড়িয়ে পড়বে। এরপর ওই কাটা অংশটাকে ভালো করে মাটি, গোবর সার, শালপাতা এবং চটের থলি দিয়ে ভালো করে জড়িয়ে রাখতে হবে। এই শালপাতা বা চটের থলি জড়ানোর উদ্দেশ্য হচ্ছে যাতে ওই মাটিটা নরম থাকে এবং জলটাকে ধরে রাখতে পারে। মাঝে মধ্যে ওই অংশে প্রতিদিনে 2-3 বার করে একটু একটু করে জল দিতে হবে। এইভাবে যদি 30 দিন রাখা যায়, 30 দিন পর দেখা যাবে যে ওই অংশ থেকে প্রচুর অস্থানী মূল সৃষ্টি হয়েছে। এরপর যেটুকু অংশ কাণ্ডের শাখার সঙ্গে লেগে থাকে সেইটাকে ছিন্ন করে বাইরে নিয়ে আসা হয় এবং সেটাকে আবার মাটিতে রোপণ করলে নতুন করে উদ্ভিদ সৃষ্টি হয়। এটাই গেল গুটি কলম। এবারে আসি 3 নম্বর পয়েন্ট, গ্রাফটিং বা জোড় কলম। যে প্রক্রিয়ায় একই প্রজাতিভুক্ত দুটো ভিন্ন উদ্ভিদের শাখাকে জোড়া লাগানো হয় তাকে বলে গ্রাফটিং বা জোড় কলম। মূলসহ যে গাছটিতে গুটি বাঁধা হয় তাকে বলে স্টক, এবং পাশের যে গাছটির শাখা স্টকের সঙ্গে জোড়া লাগানো হয় তাকে বলে সিয়ন। উদাহরণ, আম, লেবু, আপেল, পেয়ারা ইত্যাদি, এদের ক্ষেত্রে জোড় কলম করা হয়। এইবারে আসি মাইক্রো প্রোপাগেশন বা অণু বিস্তারণ। যে পদ্ধতিতে কোষ, কলা, অঙ্গপালন পদ্ধতির দ্বারা উদ্ভিদ প্রজাতির বংশবিস্তার ঘটানো সম্ভব তাকে বলে অণু বিস্তারণ বা মাইক্রো প্রোপাগেশন। এবার এর পদ্ধতিতে আসি, প্রথমে রোগমুক্ত সতেজ গাছকে নির্বাচন করতে হবে এবং বৃদ্ধি হরমোন প্রয়োগ করে গাছটির কোষ বিভাজন ক্ষমতাটাকে বাড়িয়ে দিতে হবে। দ্বিতীয় পর্যায়ে বলবো, নির্বাচিত উদ্ভিদের একটা অংশ যেমন মূল বা কাণ্ডের অগ্রভাগকে কেটে নেওয়া হয়, একে বলা হয় এক্সপ্লান্ট। তৃতীয় পর্যায়ে এক্সপ্লান্টকে কালচার মিডিয়ামে একটা পূর্ণ টেস্ট টিউবে স্থাপন করা হয় এবং তাকে নির্বীজায়ন করা হয়। চতুর্থ পর্যায়ে উপযুক্ত তাপমাত্রা এবং আলোর উপস্থিতিতে ক্ষুদ্র কলা থেকে অসংখ্য কেলাস উৎপন্ন হয়। পঞ্চম পর্যায়ে, পরবর্তী পর্যায়ে কেলাসগুলি বিভাজিত ও বিভেদিত হয়ে প্রথমে এমব্রয়েড ও পরে কাণ্ড ও মূল উৎপন্ন করে ক্ষুদ্র চারা বা প্লান্টলেট সৃষ্টি করা হয়। ষষ্ঠ পর্যায়ে উৎপাদিত চারাগুলোকে প্রথমে টবে, তারপরে আমরা সেগুলোকে কৃষিক্ষেত্রে রোপণ করতে পারি। তাহলে আমি অণুবিস্তারণের এই যে সামগ্রিক পদ্ধতিটা বললাম, এটা যদি আমি ছক আকারে বলি তাহলে বলবো মুকুল বা কলা, তার থেকে কেলাস, এমব্রয়েড, প্লান্টলেট এবং পরিণত উদ্ভিদ। এই হলো মাইক্রো প্রোপোগেশন বা অণুবিস্তারণের পদ্ধতি। এগুলো নতুন কিছু নয়, এটা কিন্তু মাধ্যমিকেও এই আইটেমটা ছিল। এইবারে আসি অণুবিস্তারণের সুবিধা। 1, উন্নত বৈশিষ্ট্যযুক্ত উদ্ভিদ ক্লোনের দ্রুত সংখ্যা বৃদ্ধি এবং তাদের স্থায়িত্ব বজায় রাখা। 2, রোগমুক্ত উদ্ভিদের সংখ্যা বৃদ্ধি করা। 3, বীজহীন ফলযুক্ত উদ্ভিদের বংশবিস্তার ঘটানো। 4, বৃদ্ধি ও বিকাশের বিভিন্ন দশা নিয়ন্ত্রণ করা। এইগুলি হলো অ্যাডভান্টেজ অফ মাইক্রো প্রোপাগেশন। এইবারে আসছি অণুবিস্তারণের প্রয়োগ বা অ্যাপ্লিকেশন অফ মাইক্রো প্রোপাগেশন। 1, অণুবিস্তারণের মাধ্যমে
আমরা অসংখ্য অর্থনৈতিক গুরুত্বপূর্ণ উদ্ভিদ প্রজাতিকে রোগ জীবাণু মুক্ত করতে পারি, যেমন ভাইরাস, মাইক্রোপ্লাজমা, ব্যাকটেরিয়া, ছত্রাক ইত্যাদি সংক্রমণের ফলে যে ক্ষতি ঘটে তার হাত থেকে কিন্তু রক্ষা পায় বা অব্যাহতি পাওয়া যায়। নাম্বার টু, অণুবিস্তারণের মাধ্যমে সৃষ্ট ক্ষুদ্র উদ্ভিদ মাতৃ উদ্ভিদের বৈশিষ্ট্য সংরক্ষণে সাহায্য করে। নাম্বার থ্রি, মূল্যবান যে কাষ্ঠল উদ্ভিদ আছে শাল, সেগুন, এদের বংশবিস্তারকে দ্রুত ঘটানো হয়। আরেকটি পয়েন্ট না বললেই নয়, অণুবিস্তারণের মাধ্যমে সৃষ্ট উদ্ভিদ সতেজ এবং গুণসম্পন্ন হয়। এইগুলি গেল অণুবিস্তারণের প্রয়োগ। আমার এই ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা ভিডিওটিকে লাইক, কমেন্ট ও শেয়ার করবে। আর এই চ্যানেলে তোমরা যারা নতুন তারা আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, যৌন জনন বা সেক্সুয়াল রিপ্রোডাকশন নিয়ে।